আমার আগে আর কাউকে ভালোবাসোনি তুমি? কেন বাসবো না? অনেক কৃষ্ণকান্তের উইলের ভ্রমর, যোগাযোগের কুমু, পুতুল নাচের ইতিকথার কুসুম, অপরাজিত ইয়ার কি করো না, সত্যি কথা বলবে। রোগা ছিপছিপে যমুনাকে ভালোবেসেছিলাম বৃন্দাবনে, পাহাড়ি ফুলটুঙ্গরিকে ঘাটশালায়, দজ্জাল যুবতী তোষাকে জলপাইগুড়ির জঙ্গলে, আর সেই বেগম সাহেবা নীল বোরখায় জরির কাজ, নাম চিল্কা। আবার বাজে কথার আড়াল তুলছো। বাজে কথা নয়, সত্যি। এদের কাছ থেকেই তো ভালোবাসতে শেখা। অনন্ত দুপুর, একটা ঘাস ফরিং এর পেছনে, এক একটা মাছরাঙার পেছনে গোটা বাল্যকাল। কাপাস তুলো ফুটেছে, সেদিকে তাকিয়ে দুটো তিনটে শীতে বসন্ত। একইভাবে তো শরীরের খাল নালায় চুইয়ে চুইয়ে ভালোবাসার জল। এইভাবেই তো হৃদয় বিদারক বোঝাপড়া, কার আদলে কি, কার কোনটা মাংস, কোনটা কস্তুরি গন্ধ। ছেলেবেলায় ভালোবাসা ছিল একটা জামরুল গাছের সঙ্গে, সেই থেকে যখনই কারো দিকে তাকিয়ে দেখতে পাই জামরুলের নিরাপদ স্বচ্ছতা ভরাট হয়ে উঠেছে গোলাপি আভার সর্বনাশে, অকাতর ভালোবেসে ফেলি তৎক্ষণাৎ। সে যদি পাহাড় হয়, পাহাড় নদী হয়, নদী কাকাতুয়া হলে, কাকাতুয়া নারী হলে, নারী।